ترين شبل قد أفلح من تزكى وذكر اسم ربك فصلى যে ব্যক্তি অন্তরটাকে পরিশুদ্ধ করেছে হিংসা মুক্ত করেছে জবানটাকে জীবন মুক্ত করেছে ক্রিমিনালি মুক্ত নামাজ পড়ে ক্রিমিনাল আছে না নাই এর কথা ওর কথা এর কাছে ইচ্ছা হচ্ছে তার জবান চলে এজন্য রব্বুল আলামিন সূরা মুমিনুর মধ্যে মুমিনদের গুণের মধ্যে বলেছেন যে ব্যক্তি ক্বাদ আফলাহুল মুমিনুন আল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগুই মুরিদুন والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون سبحان الله বলেন যে ব্যক্তি তার জবানকে হেফাজত করলো এবং লজ্জাস্থানকে হেফাজত করলো ওই ব্যক্তি মুমিন এখন আপনি মুমিন হবেন আপনি আবার আরো জনের নামে গীবত শেখায় করলেন তো আপনার আত্মা পরিশুদ্ধ হবে না আপনি সিজদা করতে করতে কপাল ক্ষয় হয়ে যাবে আপনার আত্মা পরিশুদ্ধ হবে না নামাজ কবুল হবে না আপনি যত বড় পিছাব দাবি করেন আপনি যত বড় টাইটেল পাস মাওলানা দাবি করেন আওয়াজ দি বলেন ঠিক কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাস শামসা ওয়াল ক্বামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান فما فضل مكانا على مكان وإنسانا على إنسان ثم نشهد أن حبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد عبده ورسوله الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى وقال النبي صلى الله عليه وسلم وجعل قرة عيني في الصلاة وقال تعالى الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر وقال تعالى وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وفصاله في عامين أن اشكر لي ولوالديه إلي المصير وقال تعالى ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور
وقال تعالى وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال تعالى وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى. وقال النبي صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغسل فيه كل يوم خمسا هل يبقى من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فذلك مثل صلاة الخمس يمحو الله بهن الخطايا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد صلي على سيدنا مولانا بلغ العلا بكماله سنة جبي وصالح محمد آكل كفركم مٹھایا كفركم مٹھا کر صدا قد بتایا بلغ الهدى حسنت جميع وحصاری عشق محبوب خدا جس دل حاصل نہیں لاکھوں میں ہو مگر ایمان میں کامل نہیں بلغ العلا سنت جبی وقصاری جاری شرائی دی خنڈی کو اسمانر فرن شوشی آگو مونے جان رومیل فاشد اسکو فوری رو دھوشی والا قن عدا بکمالی کشفت تجا بجوالی اسن تجبی وصالی زبان کھلے محبت اللہ تعالی ذکر کرو سبائی لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ.
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله ذكر حق آن مدق دائر حرام مرحما مودي دلي مجروح حرام يا إلهي تو میرا معبود ہے یا الہی تو میرا معشوق ہے اللہ اللہ تو میرا خالق ہے اللہ اللہ تو میرا مالک ہے یا الہی تو میرا رحمان ہے یا الہی تو میرا رحیم ہے لا الہ الا اللہ لا الہ الا اللہ لا لا إله إلا الله محمد رسول الله الله رب العزة والجلال দরবারে অসংখ্য শুকরগুজার হচ্ছি যে মালিক আমাদেরকে সুস্থ রেখে ভালোবেসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর আল্লাহর প্রিয় ঘর আসমানের নিচে জমিনের নিচে সবচেয়ে দামি ঘর ঘুমাবার দিন আসার বসার আলোচনা করার আলোচনা শুনের মতো তৌফিক দান করেছেন সেই মনিবের দরবারে হৃদয়ের সকল ভালোবাসাকে উজাড় করে শুকরগুজার হচ্ছি আলহামদুলিল্লাহ কণ্ঠ ছেড়ে আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে পৃথিবীর সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে সবার আগে আসতে পেরে বসতে পেরে খুশি না বাজার আল্লাহ আমাদেরকে নেকের কাজে খুশি হওয়ার তৌফিক দান করুন গুনার সমস্ত কাজে বেরাস থাকার তৌফিক দান করুন পৃথিবীর এই মুহূর্তে যখন কথা বলতেছি ঠিক এই মুহূর্তেও আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনে গাজায় এখনো নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত এখনো শিশুরা অনাহারে ভুগছে হসপিটালে মা গর্ভবতী মা হসপিটালে যাওয়ার পর মুমূর্ষু অবস্থায় উপর থেকে বিমান হামলা করে মাদেরকে শেষ করে দিচ্ছে মুসলমান শিশুদেরকে শেষ করে দিচ্ছে এক কথায় আজকের এই দিন পর্যন্ত ফিলিস্তিনে একজন দুইজন নয় 50,000-এর অধিক মুসলমানের সন্তান হত্যা করা হয়েছে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মুসলমানের এই দুর্দিনে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা যে এত নিরাপদে আমাদের এই দেশে বাংলাদেশে সুন্দরভাবে স্বাধীনভাবে আল্লাহর ইবাদত আমাদেরকে করার তৌফিক দান করেছেন এজন্য আমরা আবারও শুকরগুজার হচ্ছি আলহামদুলিল্লাহ সাথে সাথে জুম্মাবার দিন আজকের এই মুহূর্তে ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য মন থেকে দোয়া করব আল্লাহ যেন মুসলমানদের উপর খাস রহমত বর্ষিত করুন আর সাথে সাথে আল্লাহর দুশমন ইহুদিদেরকে নাস্তে নাবুদ করে দেন বলেন আমিন ইহুদিরা আল্লাহর দুশমন রসুলের দুশমন গোটা পৃথিবীর মুসলমানের দুশমন ঠিক কিনা পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে সবচেয়ে ইসলামের দুশমন হলো ইহুদিরা কে ইহুদি ইহুদিদের চাইল গোটা পৃথিবীতে চলতেছে ইহুদিরা বর্তমানে গোটা পৃথিবীর মুসলিম শাসকদেরকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এজন্য অধিকাংশ মুসলিম শাসক মুসলমানের শিশুর আর্তনাদ দেখো কোন রকম প্রতিবাদ করছে না আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আমরা আজকের এই মুহূর্তে জুম্মাবার দিন শুরুতেই বলবো আল্লাহ যেন মুসলমানদেরকে মুসলমানদেরকে মুসলমানকে চিনার তৌফিক দান করুক বলেন আমিন মুসলমানের সাথে কোন সন্ত্রাসের সাথে সম্পর্ক নাই মুসলমানের সাথে কোন প্রকার টেরারিজমের সাথে সম্পর্ক নাই জঙ্গিবাদ উগ্রবাদ
মুসলমানের সাথে কোনো দংশত্বের সাথে সম্পর্ক নাই মুসলমানের এই নামের অর্থই হলো নিরাপদ সুবহানাল্লাহ বলেন মুসলমান বলা হয় শান্তিকে আমি এক জাতি যাদেরকে কোরআনে যাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে মানুষের শান্তি কামনার জন্য আল্লাহ যাদেরকে দিক নির্দেশনা দেন তারা কখনো সন্ত্রাস হতে পারে না তারা কখনো টেরারিজম হতে পারে না তারা কখনো জঙ্গি হতে পারে না তারা কখনো মানুষকে হত্যা করতে পারে না বরং ইসলামের শুরু থেকে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত গোটা পৃথিবীর কাফেররা মুসলমানদের উপর নির্যাতন করে এসেছে মুসলমানদের উপর নির্যাতন চলতে আছে গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে নয় প্রান্তে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতে চলতে আজকের এই মুহূর্তে বলব জুমাবার দিন আমরা দোয়া করব আমরা মুসলমানরা যেন ঐক্যবদ্ধ থেকে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান আল্লাহর দুশ্মনদের চক্রান্ত বুঝতে পারি এই মসজিদ থেকে শপথ নেব আল্লাহ তৌফিক দান আমিন ইহুদি খ্রিস্টান এবং আল্লাহর দুশ্মনদের চক্রান্ত আমাদেরকে বুঝতে হবে গোটা পৃথিবীর মুসলমানদেরকে ভাগ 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 করে রেখেছে ইহুদিরা এক একজনকে এক এক মতের সাথে এক একজনকে এক এক মতের সাথে আকৃষ্ট করে দিয়েছে এক একজনকে টাকা দিয়ে ক্রয় করে নিয়েছে এক একজনকে এক একজনের ঈমান টাকা দিয়ে ক্রয় করে নিয়েছে এক একজনের ঈমান বিভিন্ন বাতের ফেরকা দিয়ে ক্রয় করে নিয়েছে এক একজনকে বেদাত দিয়ে এক একজনকে শিরক দিয়ে গোটা পৃথিবীর মুসলমানকে এক কথায় ইহুদিরা ভাগ ভাগ করে রেখেছে জানে মুসলমান ঐক্যবদ্ধ হলে গোটা পৃথিবীর আল্লাহর দুশমনেরা আল্লাহর দুশমনেরা এই জমিনের মধ্যে মুসলমানের উপর নির্যাতন করতে পারবে ভালো করে বুঝিয়েন মুসলমান যদি স্বাবলম্বী হয় মুসলমান যদি একটি ভালো অবস্থানে এসে যায় মুসলমান কিন্তু বিধর্মীর উপর একটা কাঁটা ছুঁড়ে দিবে শুধু মুসলমানের দিক নির্দেশনা এবং আল্লাহর নেই আল্লাহ বলেন মুসলমানের ধর্মে যদি এসে যায় গোটা পৃথিবীর সমস্ত মানুষ নিরাপদ হয়ে যাবে সুবহানাল্লাহ একটু জোরে বলেন মুসলমান ভাইরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন রাষ্ট্রনায়ক ছিলেন বিশ্ব নবীর বড় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক ছিলেন কেমন রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ নিয়ে গোটা পৃথিবীর মানুষের নিকট চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মানুষের জন্য আমি যতদিন ক্ষমতায় থাকব আমি যতদিন ক্ষমতায় থাকব যদি আমার অঞ্চলের মধ্যে আমার রাষ্ট্রের মধ্যে আমার যতটুকু আয়ত্ত আছে যত বর্গ মাইল আমার আয়ত্ত আছে এই রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুর মানুষ তো দূরের কথা একটা কুকুর যদি না খেয়ে মরে আমি উমর এটার জবাব দিই আল্লাহর কাছে করতে হবে সুতরাং আমি যতদিন আছি আমি চেষ্টা করব মানুষ তো দূরের কথা একটা হাইওয়ান জন্তু যেন আমার হাতে অনিরাপত্ত না থাকে সবাই যেন নিরাপদে থাকে পশু পাখি পর্যন্ত আমি উমরের নিকট যেন নিরাপদে থাকে এটা হলো মুসলমানের শাসন আজকে সেই মুসলমানের শাসনটা আমরা মুসলমানরে চাই না আমরা মুসলমানরা এক কথায় ইংরেজদের শাসনে আছে কার শাসনে ইংরেজ ইংরেজরা হলো ইসলামের দুশমন মুসলমানদের দুশমন ইংরেজরা মুসলমানদেরকে ভাগ ভাগ করার জন্য ডিভাইডেড করার জন্য সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে ভালো করে চিন্তা করে দেখেন আমাদের মধ্যে এই মসজিদের মুসলিমদের মধ্যে মতনক্য আছে নামাজ নিয়ে আছে না নাই আরে এখানে না আপনি সেবারাত বাজারে যান দাগনভূঞা বাজারে যান বেনি যান মহিফাল যান চট্টগ্রাম যান ঢাকা যান গোটা বাংলাদেশে যেখানে যাবেন যে মসজিদে যাবেন দেখবেন মসজিদের মধ্যে মুসল্লির মধ্যে ভাগ আর ভাগ এই মুসল্লির মধ্যে ভাগ আর ভাগ এই মুসল্লি যখন ভাগ ভাগ করে দেওয়া যায় মুসলমান ভাগ ভাগ হয়ে যায় এটা হলো যারা নামাজ পড়ে তাদের মধ্যে ভাগ আর যারা সপ্তাহে একদিন আসে শুধু জুমার নামাজ পড়ে তাদেরকে নিয়ে আর ভাগ কি করবে তারা তো এমনি আছে আর যারা শুধু জুমার নামাজও পড়ে না শুধু জানাজার নামাজ পড়ে তারাও ইসলাম থেকে ইচ্ছে অনিচ্ছে খারিজ হয়ে গেছে আমার কথা কি সময় মনে কষ্ট গেছে যারা কন্টিনিউ নামাজ পড়ে মুসলমানের যারা কন্টিনিউ মসজিদে এসে নামাজ পড়ে তাদের মধ্যে কয়েক ভাগ আছে
যারা নবীকে মানে তাদের মধ্যে কয়েক ভাগ আছে, কেউ সুন্নি কেউ ওয়াহাবি কেউ কড়া সুন্নি, আছে না নাই দূর বলেন, কেউ আহলে হাদিস কেউ অমুক কেউ তমুক কেউ অমুক পীরের অনুসারী কেউ তমুক পীরের অনুসারী, কেউ নামাজে ছেড়ে দিয়েছে শুধু পীরের তত্ত্বাবধানে চলে, আছে না নাই, তাহলে সব ভাগ সব ডিভাইডেড করে দিয়েছে। এক কথা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে সিজদা করে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত আযানের সাথে সাথে চলে আসে তাদের মধ্যে ভাগ করে দিয়েছে পুরা বাংলাদেশে, আগার ভাগ সামান্য বিষয় নিয়ে, কেউ হাত এখানে বাঁধে কেউ এখানে বাঁধে এটা নিয়েও ভাগ, আছে না নাই, কেউ আমিন জুড়ে বলে কেউ আমিন আসতে বলে কেউ আমিন বলে না এটা নিয়েও ভাগ, আছে না নাই, এটা হলো মুসল্লি যারা তাদের মধ্যে। আর যারা একবারে নামাজে পড়ে না, শুধু জানাজার নামাজটা পড়ে শুধু জুমার নামাজটা পড়ে, আল্লাহ রসুলের হাদিসের ভাষা অনুযায়ী হলো যে ব্যক্তি আল্লাহকে সিজদা করলো না আজান দেওয়ার সাথে সাথে, এক ওয়াক্ত পড়লো না, দুই ওয়াক্ত পড়লো না, তিন ওয়াক্ত পড়লো না, পাঁচ ওয়াক্ত নামাজ অনিচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, ওই ব্যক্তি ইসলাম থেকে ফারিগ হয়ে গেল, মানে ইসলাম থেকে বাদ, ইসলাম থেকে বাদ। মুসলমান ভাইরা, আমার নামাজ ছেড়ে দিলে আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে এলাকার মধ্যে দুইটা ভাগে বিভক্ত হবে, বাজারের মধ্যে দুই ভাগ, কয় ভাগ, বিশ্বনবী বলেন বাইনাল কুফরি তারকুস সালাহ, ঈমান আর কুফরের মধ্যে পার্থক্য হলো ঈমানদার আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসবে আর কাফের যে সে বাজারে থাকবে। আমি আপনাকে প্রশ্ন করব, আমাদের এই বাংলার জমিনে প্রত্যেক বাজারে বাজারে কেন্দ্রীয় মসজিদ আছে না নেই দূর বলেন, আচ্ছা বলেন, এক বাজারে যদি বাজারের দিন হয় ছোটো মোটো বাজারে কমপক্ষে 500 থেকে 1000 মানুষ আছে না নাই, মসজিদের আসন সংখ্যা সর্বোচ্চ 200-300, এরপরও 2 কাতার 3 কাতার হয়, রসুল বলেন আজান দেওয়ার সাথে সাথে মসজিদ বরকর হয়ে যাবে, আজান দেওয়ার সাথে সাথে মুমিনরা সব কিছু ছেড়ে মসজিদে চলে আসবে। আর যে মুমিন নয়, যে কাফের, যে মুনাফিক, যে আল্লাহর দুশমন, সেই বাজারে থেকে যাবে। বাজারের মধ্যে পার্থক্য হলো এটি, আর ঘরের মধ্যে সেম, যে ব্যক্তি আজানের সাথে সাথে ঘরের হয়ে গেল মসজিদে আসলো না, তাও ইমান থেকে খারিজ হয়ে গেল, তাহলে ইমান থেকে খারিজ হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজও কেউ আসে না, আসলো কয় রাকাত পড়ে চলে যায়, আর কেউ আছে জুমাও পড়ে না পাঁচ ওয়াক্তও পড়ে না, কেউ মারা গেলে অংশগ্রহণ করে, আছে না নেই, মারা গেলে অংশগ্রহণ করে নাই, অজুও করে না, ফজর নামাজও পড়ে নাই, গেছে জানা যায়, অজুও করে না, অজু যে করতে হয় জানা যায় নামাজে, জানা যায় দোয়াতে, সেটিও জানা যায়, সেখানে গেল কয়েক, সেখানে ইমাম সাহেব বললো হাতটা বেঁধে রাখতে হবে, তাকবীর দিতে হবে, সে কি করে হাত উঠায় নামায়, প্রথম তাকবীরের সাথে সাথে কি পড়বে সেটাও জানা না, এরপর দ্বিতীয় তাকবীরে কি পড়বে সেটাও জানে না, অথচ বাবার জানা যায়, কার জানা যায়, বাবার জানা যায়, সন্তান পড়তেছে কিন্তু নামাজের নিয়ম কানুন জানে না, এরকম মুসলমান আছে না নাই, আপনারা বলেন আছে না, এরপর আছে কেউ জানা যান নামাজে অংশগ্রহণ করার সুযোগ পায় না, কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় বছরে একবার ঈদের নামাজ পড়ে, কি পড়ে ঈদের নামাজ, এমন মুসলমানের সন্তান আছে, তাদের কথা বাদ দিলাম, তারা অনেক দূরে চলে গেছে, আর যারা পাঁচ ওয়াক্ত পড়ি তাদের মধ্যে দলাদলি আছে, তাদের মধ্যে এক একজন এক এক পেরকাতে আসি, কিন্তু এভাবে যদি চলতে থাকি, ঐক্যবদ্ধ যদি না থাকি, তা আমাদের উপর আজাব গজব আসতেই থাকবে, আর আমরা কখনো সফল জমিনে হব না, জমিনে সফল হতে হলে এই জাতি ঐক্যবদ্ধভাবে আজানের সাথে সাথে আল্লাহর ঘরে এসে দল মত নির্বিশেষে আল্লাহকে সেজদা করতে হবে, আল্লাহ তৌফিক দান করবে। আর নামাজের বিষয়ে বিশ্বনবী বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আমি যেভাবে পড়েছি এভাবে পড়ো, আমার নামাজ আমি শিখে দিয়েছি সাহাবা কেরামকে, কাকে বলেন নামাজ রাসূল শিখে দিয়েছেন, কাকে, সাহাবা কেরাম, বিশ্বনবী হযরত সাহাবা কেরামদেরকে ডেকে ডেকে বলেন সাল্লু নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি এভাবে নামাজ পড়ো, এর দ্বারা বুঝে গেল সাহাবা কেরাম যে নামাজ পড়েছেন সেই নামাজ হলো সত্যকারের নামাজ, সুবহানাল্লাহ বলেন, আর কুদুর বলেন আপনাদের মনে কষ্ট, নামাজ পড়ব দল মত নির্বিশেষে এক রকম ভাবে সবাই রসুলের আদর্শ অনুযায়ী নামাজ আদায় করব, রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ আদায় করব, যদি সেভাবে করি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন।
رب العالمين বলেন قد افلح من تزكى وذكر اسم ربه فصلى জমিনের মধ্যে তারাই সফল হয়ে গেছে তারাই সফল সে ব্যক্তি যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করলো পবিত্র করলো আর নামাজ আদায় করলো সুবহানাল্লাহ আল্লাহকে খুশি করার জন্য কি আদায় করলো সে ব্যক্তি সফল আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে ব্যক্তি টাকা কামালো অনেক টাকা ব্যাংকে রেখে মৃত্যুবরণ করলো ওই ব্যক্তি সফল এটা আল্লাহ রাব্বুল আলামিন একবার বলেন নাই রাব্বুল আলামিন বলেন নাই কোন ব্যক্তি যদি তার সন্তানকে ইউরোপ কান্ট্রিতে পাঠিয়ে কোটি কোটি টাকা বানিয়ে কয়েকটা প্লট কিনে সন্তানের জন্য রেখে কবরে আসলো সে সফল বলছে বা উচ্চ ডিগ্রি অর্জন করে অক্সফোর্ডে পড়াইছে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইছে কোটি কোটি টাকা ইনভেস্ট করে শিক্ষিত বানিয়ে কবরে এসেছে সে সফল এটা আল্লাহ একবারও বলে কোরআন আমার ভাষা না এটা আল্লাহর ভাষা আল্লাহ সফল কাকে বলেছেন কে সফল সমাজের মধ্যে কে সফল বলেন কে সফল নামাজি সফল বলেন কে সফল সবাই বলবেন না আমার সাথে বলবেন না সফল কে আমি বলছি না আল্লাহ বলছে রব্বুল আলামিন সূরাতুল মুমিন 58 পারা প্রথম আয়াতের মধ্যে বলেন কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহাল মুমিনুন মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে সূরাতু আলা 30 পারা 14 আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকার ইসম রাব্বিহি ফসাল্লা ওই ব্যক্তি সফল যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে হিংসা থেকে মুক্ত করেছে হিংসা নাই কি নাই হিংসা নাই পবিত্র আত্মা হতে হলে হিংসা মুক্ত জীবন যাপন করতে হবে আল্লাহ তৌফিক দান একটু ধরে বলেন না হিংসা আসার নেই পবিত্র একটি অন্তর তার আছে আর ওই ব্যক্তি আল্লাহকে সেজদা করেছে আল্লাহর ইবাদত করেছে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসম রাব্বিহি ফসাল্লা যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করেছে হিংসামুক্ত জীবন যাপন করেছে যে মুমিন আর আল্লাহকে সন্তুষ্টির জন্য আল্লাহকে সেজদা করেছে ওই ব্যক্তি সফল বলেন না আর যে ব্যক্তি সব কিছু করেছে অন্তরটা হিংসা আর আল্লাহকে সেজদা করে নাই ওই ব্যক্তি সব কিছু ধ্বংস ওই ব্যক্তি যা করেছে সব ব্যর্থ বুঝে আসবে চোখ বন্ধ হলে বুঝে আসবে বলেন বুঝে আসবে কখন চোখ বন্ধ হলেই বুঝে আসবে কি করেছে যা করেছে না করেছে সবার জন্য করেছে আর যতক্ষণ করবেন ততক্ষণ ভালো এক মুহূর্ত যদি ভালো থেকে বিন্দু মাত্র এক কদম পিছে আসেন তো আপনি ইচ্ছা অনিচ্ছা খারাপ আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মানুষের লোভ মানুষকে সন্তুষ্ট করা একদম মানুষের পক্ষে সম্ভব নয় একজন মানুষকে আপনি সন্তুষ্ট করবেন সে যে হোক আপনার সন্তান সন্তুষ্ট করবেন এটা আপনার দ্বারা সম্ভব নয় সন্তানের জন্য একদম রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে একদম সব কিছু দিলেন একদিন দিতে দেরি হয়েছে শুধু দিছেন তাও ওই দিন সন্তান বলবে সময় মতো পাই নাই বাবা আমাকে দিতে ব্যর্থ আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা স্ত্রীর জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে সর্বোচ্চ দিবেন কিন্তু একদিন না দিতে পারলে বিয়ের পর থেকে কিছুই দেন নাই বাস্তবতা না অবস্থা জোরে সেম মেয়ে বলেন মা বলেন বাবা বলেন পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে কোটা দেয় তার মানে মৃত্যু পর্যন্ত আপনি যা করবেন মানুষের জন্য আপনি সফল হবেন না আপনি রবের জন্য যা করবেন রব যেভাবে চলতে বলেছে সেভাবে চলবেন আপনি জমিনে একদম সফল পুরুষ সুবহানাল্লাহ বলেন না আব্দুল জোরে বলেন না এই জন্য রব্বুল আলামিন বলে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকার ইসম রাব্বিহি ফসাল্লা রব্বুল আলামিন বলে ওই সমস্ত আত্মা সফল যে সমস্ত আত্মাতে অন্তরে হিংসা নেই কি নেই আমার ভাই কোটিপতি হয়ে যাক আমার অন্তরে হিংসা রাখবো না তার বিরুদ্ধে বলবো না বলার প্রয়োজন নাই এভাবে নিয়োগ করতে পারবেন তো ইনশাআল্লাহ আমার বোনের কোটি টাকা হয়ে যাক হোক যেভাবে আল্লাহ দিছে তাকে দিচ্ছে আপনি দোয়া করেন আল্লাহ ওকে যেভাবে দিছেন আপনি তো আল্লাহ মালিক ওর মালিকও আপনি আমার মালিকও আপনি যে আল্লাহ আপনি ওকে সম্পদ দিছেন আমাকে হালাল ভাবে কিছু দেন আমিন বলেন না আল্লাহ দিলে আল্লাহ শেষ হবে বলেন না জোরে বলেন শেষ হবে আল্লাহর শেষ নাই এই জমিনের বিশালতা কত বড় জমিনের কোনো বিজ্ঞান বের করতে পারে নাই এই জমিনের বিশালতা বের করতে পারে নাই
আর জমিনটার মধ্যে তিন ভাগে পানি, পানির বিশালতা কত দূরে সেটাও বের করতে পারে নাই। আর প্রথম আসমানের মধ্যে যত গ্রহ নক্ষত্র আছে সমস্ত গ্রহ নক্ষত্র থেকে সবচেয়ে ছোট হলো এই জমিন। সুবহানাল্লাহ বলেন না? এরপর আসমানে কত কিছু আছে আল্লাহর জ্ঞানের মধ্যে, আল্লাহর ইলমের মধ্যে আছে, পৃথিবীর কোনো বিজ্ঞান বের করতে পারে না আসমান কত বিশাল। সুবহানাল্লাহ বলেন না? প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আরো বড় বিশাল, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে সাতটি আসমান আছে। সমস্ত আসমানের পরে ইন্দসিদরাতুল মুনতাহা ইন্দাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ বলেন না? এরপর আল্লাহর সিদ্দাতুল মুনতাহা, আল্লাহর আরশ, আল্লাহর আরশ আজিম যেখান থেকে গোটা পৃথিবী আল্লাহর যেখান থেকে নিয়ন্ত্রণ। সুবহানাল্লাহ বলেন না? রব্বুল আলামিন বলেন আমার দেওয়ার ভান্ডার কত বিশাল, পৃথিবীর জমির মানুষ তুমি কেমনে নির্ণয় করবা, কারণ তোমার এই ক্যালকুলেটার মধ্যে ওই সংখ্যা নাই। সুবহানাল্লাহ বলেন না? আমি পরশু দিনের আগের দিন জাতীয় একটি দৈনিক পেজের মধ্যে দেখলাম গত সরকারের আমলে ওনার আশেপাশের লোকেরা যেই পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে ওটা বলছে ১৭০০ কোটি ডলার, ১৭০০ কোটি ডলার। তো আমি আমার অফিসের ক্যালকুলেটারে এটা হিসাব দিচ্ছি, হিসাব দেখি যে ক্যালকুলেটার আর হিসাব লয় না। ১৭০০ কোটি ডলারকে ১২৩ টাকা করে আপনি পূরণ দেন কত হবে? ক্যালকুলেটার ধরবে বলেন, জোরে বলেন ধরবে? আল্লাহ রাব্বুল আলামিন কত বিশালতা জমিন দেখেছে আমাদের জন্য, রিজিক কত প্রশস্ত রেখেছেন আমাদের জন্য, আসমানের মধ্যে জান্নাতের মধ্যে আমাদের জন্য কত কিছু রেখেছে আল্লাহর দয়ার ভান্ডার, আল্লাহর দেওয়ার ভান্ডার, আল্লাহর সম্পদের ভান্ডার কখনো শেষ দেওয়া যাবে না। একটু দেখেন, বিবেচনা করে দেখেন, ফল খান বাজারে দান দেখেন, আগে ফলগুলো ছিল ছোট এখন একটা বড়, এক একটা বড়ই এত বড় বড়, ২০ বছর আগে বড় কি এত বড় ছিল না? আল্লাহ বড় করে দিয়েছে আমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন, বলতেছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়ার ভান্ডার অভাব নেই, হিংসে করবেন না। যে যেদিক থেকে অগ্রসর হয় তাকে আপনি সহযোগিতা করেন, হাসি মুখে তার সাথে চলাফেরা করেন, আর রাত্রে সেজদায় পড়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অমুক ভাইকে দিছেন আমাকেও দেন। সুবহানাল্লাহ বলেন না? আপনি যদি বলেন না চলে পুরে শেষ হয়ে যায়। ভাইয়ের টাকা হইছে, আরব ভাই রক্তের ভাই একই বাবা, সেই সারাক্ষণ হিংসা করে, সারাক্ষণ হিংসা করে, আর হিংসা করতে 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 নিজে শেষ হয়ে যায়। মুসলমান ভাইরা আমার স্পষ্ট ভালো করে বুঝে নেন, যে ব্যক্তি হিংসা করবে তার সব নেক আমল শেষ হয়ে যাবে, তার মারাত্মক একটি ক্ষতি হবে, দুনিয়াবি মারাত্মক একটি কি হবে কার? ঈশ্বর বলেন কার? হিংসুকের। বলেন কার? হিংসুক ব্যক্তি সারাক্ষণ চিন্তিত থাকে, চিন্তিত, পরেশান। হিংসুক যে ব্যক্তি, যে মহিলা হিংসা করে বাড়ির আশেপাশে দেখবেন ওই ব্যক্তি সারাক্ষণ টেনশনে থাকে, আর শুধু প্রেশারের ট্যাবলেট খায়, আছে না নাই? মরে যায় আরবজনের হিংসা, আরবজনের সরকার দেখছে অন্য পাশের ঘরের অথবা জালের অথবা ননদ ননসের, আছে না নোয়াখালীর বাসায়, এগুলো বলেন স্বর্ণ দেখছে বা কোনো কিছু দেখে গেছে, এই ব্যক্তি এগুলো পাওয়ার জন্য হিংসা করতে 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 হাড়ের অবস্থা এমন হয়ে যায়, হার্টবিট বেড়ে যায়। বলেন ঠিক কিনা? না, হার্টবিট বেড়লে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার দেওয়ার ভান্ডার অনেক বেশি, তুমিও সেজদায় পড়ে চলো, সাও আমার ভিতর, সাওয়ার দেরি দেওয়ার দেরি নেই। সুবহানাল্লাহ। কবি বলেন হার গোইনে দেনে তু তুইয়া রহায়, জুনা মাঙ্গে উস তু বেজার হায়। কবি বলেন এমন মালিক আমরা পেয়েছি যে মালিক সারাক্ষণ দেওয়ার জন্য প্রস্তুত, আর যে ব্যক্তি ওই মালিকের নিকট চায় না আল্লাহ তার উপর নারাজ। সুবহানাল্লাহ বলেন না? কিরে ভাই, আপন ভাইয়ের কাছে চাইলেও তো ভাই বলে যে ভাই আমি একটু সমস্যায় আছি, অথচ ভাই ১০ কোটি টাকা খরচ করে একটা বিল্ডিং করতেছে, আপনি গেলেন মাত্র ৫০০ টাকা হালতের জন্য, আপনার এই ১০ কোটি টাকার খরচ করে যিনি একটা ফ্ল্যাট তৈরি করতেছেন, বাড়ি তৈরি করতেছেন, তিনি আপনাকে এই ১০ কোটি টাকার প্রেশার দিয়ে বলবে আমি এই লোডে আছি, ৫০০ টাকা দেওয়ার মতো এই টানা খিচে আছি, ব্যাংক লোনে আছি, এক কথায় পৃথিবীর রক্তের সম্পর্কের বাই পর্যন্ত হাওলত ছেলে মনে কষ্ট যায়। আওয়াজ দিয়ে বলুন ঠিক কি? মানে চাইলে মনে কষ্ট, বাবার কাছে সন্তান চাইলে, সন্তান যখন চায় বাবা ইচ্ছা অনিচ্ছা রাগ হয়ে যায়,
অথচ সম্পর্কটা কত কাছে, একই রক্তের সন্তান। সন্তানের কাছেও আবার বাবা যদি চায়, সন্তানের মনে একটু কষ্ট থাকে, কদিন আগে তো আপনার টাকা দিলেন, আছেন না নাই, আছেন না নাই, কেমনে কি করছেন, কেমনে খরচ করেন, বাবা হিসেব করে একটু চলছে, দুনিয়া কঠিন, টাকা কামাইতে একটু কষ্ট হয়, ইচ্ছে অনিচ্ছে সুন্দর ভাষা আপনাকে সাইড দিয়ে দিবে। সন্তান আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা, এক কথায় পৃথিবীর সমস্ত মানুষ আপনি চাইলে বেরাজ বেরাজ হয়ে যায়, নারাজ হয়ে যায়, কিন্তু একজন মালিক আছেন, তিনি হলেন আল্লাহ। সাইবার দেরি দেওয়ার দেরি নেই, সুবহানাল্লাহ বলেন। আর শুধু তাই নয় যে চায় না, যে মুখ চায় না, যে চায় না, ওর উপর আল্লাহ নারাজ, ওইটা ইচ্ছা চাস না কেন, আমার কাছে চা, এমন মালিক আমরা পেয়েছি। আর চাওয়ার উত্তম মাধ্যম হলো এটি, সেটি হলো নামাজ। কি নামাজ হলো চাওয়ার উত্তম মাধ্যম। আপনার অভাব পড়েছে, দুই রাকাত পড়ে সেজদা পড়ে থাকেন, দুই রাকাত পড়ে মুনাজাত করেন, আল্লাহ আপনি তো মালিক, আর আপনি যদি মালিক না হন তাহলে দিয়েন না, আর যদি মালিক হন আমাকে দেন, সুবহানাল্লাহ দিন না। এই জন্য রব্বুল আলামিন বলেন, তারাই সফল কদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে ব্যক্তি অন্তরটাকে পরিশুদ্ধ করেছে, হিংসা মুক্ত করেছে, জবানটাকে গীবত মুক্ত করেছে, ক্রিমিনালি মুক্ত, নামাজ পড়ে ক্রিমিনাল, আছেন না নাই, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, ইচ্ছা ওর ইচ্ছা, তার জবান চলে। এই জন্য রব্বুল আলামিন সূরা মুমিনুর মধ্যে, মুমিনদের গুণের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون سبحان الله বলেন, যে ব্যক্তি তার জবানকে হেফাজত করল এবং লজ্জাস্থানকে হেফাজত করল ওই ব্যক্তি মুমিন। এখন আপনি মুমিন হবেন, আপনি আবার আরো জনের নামে গীবত শেখায়েত করলেন, আপনার আত্মা পরিশুদ্ধ হবে না, আপনি সেজদা করতে করতে কপাল ক্ষয় হয়ে যাবে, আপনার আত্মা পরিশুদ্ধ হবে না, নামাজ কবুল হবে না, আপনি যত বড় পিশাব দাবি করেন, আপনি যত বড় টাইটেল পাস মাওলানা দাবি করেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক কি, পরিশুদ্ধ হতে হবে জবান অন্তর। এরপর সফল হতে হলে রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আত্মা পরিশুদ্ধ করবে আর সালাত আদায় করবে আল্লাহর জন্য, আল্লাহ বলেন সে ব্যক্তি সফল। আল্লাহ আমাদের সবাইকে সফল হওয়ার তৌফিক দান, আমিন। একটু জোরে বলেন না, আমিন। বলবেন তো আজানের সাথে সাথে মসজিদে চলে আসবেন তো, পৃথিবীর কেউ কারো মুখে বিক্রি হবে না, কোনো মানুষের মুখে বিক্রি হবে না, যারা বিবেকবান তারা জ্ঞানী দুই চারজনের সাথে চলেন, দেখেন মানুষ কত বড় স্বার্থপর, মানুষ সবাই স্বার্থের গতিতে চলে, স্বার্থের ব্যাঘাত ঘটলে মানুষ আপনাকে সরিয়ে দেয়, যে বলে সন্তান বলেন, স্ত্রী বলেন, পুত্র বলেন, একদম মেয়ে বলেন, যাকে মা বলেন, সেও স্বার্থের ব্যাঘাত ঘটলে ইচ্ছে অনিচ্ছা আপনি বাবার বিরুদ্ধে বলা শুরু করে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা, কিন্তু একজন মালিক, তিনি আমাদের মালিক, বিপদে পড়লে আসি সেজদা করবেন, তিনের কাছে যাইবেন। বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমার কাছে একটু প্রেশার লাগে, তোমরা নামাজ তৈরি করো, সুবহানাল্লাহ বলেন না, তো প্রেশার লাগতেছে, অশান্তি লাগতেছে, শান্তির জন্য নামাজে দাঁড়িয়ে দাও, সুবহানাল্লাহ বলেন না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় হয়েছে, বেলাল আজান দিয়ে দাও, মানুষদেরকে নামাজের জন্য ডাকো, পৃথিবীর সব প্রেশার আর প্রেশার, পৃথিবীর সব কিছু ধোকা, শুধু সেজদা দিব এটাই আমার জন্য পাওয়া, সুবহানাল্লাহ বলেন, দিবেন তো সেজদা, দিবেন তো সময় মতো চলে আসবেন তো, আল্লাহ আমাদের সুস্থ মুসল্লিকে। আজকের এই মুহূর্তে কোরআনের এতগুলো আয়াত হাদিস বলে বোঝানোর চেষ্টা করেছি, আমাদেরকে অন্তত পক্ষে আল্লাহর ঘর মসজিদ থেকে আজান আসতে, আমরা মসজিদে চলে আসবো, ঘরের সবাইকে নামাজের জন্য তাকদীর দিব, আল্লাহ তৌফিক দান করুক। প্রেজেন্টস বাই কোলকাতা মিডিয়া সেন্টার, হক্কানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।